Assalamu alaikum. Today I'm going to explain an interesting topic. There is Oceanic Strom. Yeah, সামুদ্রিক ঝড়। আমরা সবাই সামুদ্রিক ঝড় সম্পর্কে মোটামুটি একটা ধারণা জানি যে এই সামুদ্রিক ঝড়টা মূলত সমুদ্রের অভ্যন্তর থেকে সৃষ্টি হয় এবং এটা ক্রমশ স্থলভাগের দিকে চলে যায়। বর্তমান পৃথিবী আস্তে আস্তে ওয়ার্মার হয়ে যাচ্ছে, গ্লোবালাইজেশনের প্রবলেম হয়ে যাচ্ছে। এর ফলে মূলত এই সামুদ্রিক ঝড়গুলা দিনে দিনে আরো প্রখর, আরো শক্তিশালী হয়ে যাচ্ছে। তো আমরা আজকে জানবো এই সামুদ্রিক ঝড়টা আসলে কিভাবে তৈরি হয় এবং সামুদ্রিক ঝড়ের উৎপত্তি স্থল ভেদে নামগুলা কি কি। আমরা অনেকেই শুনেছি টাইফুন, সাইক্লোন, হারিকেন। আসলে প্রত্যেকটাই হচ্ছে সামুদ্রিক ঝড়। এটা মূলত উৎপত্তি স্থল ভেদে আলাদা হয়ে থাকে। যেমন উত্তর পূর্ব মহাসাগর থেকে যে ওশেনিক স্টর্ম সামুদ্রিক ঘূর্ণিঝড়টা আসে সেটার নাম বলি আমরা টাইফুন। ভারত মহাসাগর ও অস্ট্রেলিয়া থেকে আসলে সেটাকে আমরা বলি সাইক্লোন। পূর্ব প্রশান্ত মহাসাগর ও আটলান্টিক থেকে আসলে সেটাকে আমরা বলি হারিকেন। একটা জিনিস ভাবেন, সামুদ্রিক ঝড় যে ওশেনিক স্টর্মটা আছে এইটা মূলত 1000 পারমাণবিক বোমার থেকেও বেশি শক্তিশালী হতে পারে। ভেবে দেখেন, এত শক্তিশালী। তাহলে আমি কোশ্চেন রাখতে পারি যে আসলে এত শক্তিশালী কেন, বা সামুদ্রিক ঘূর্ণিঝড়টা আসেই বা কেমন করে। ওকে, আমি এটা এখন বলবো। ধরেন এটা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ। সমুদ্রপৃষ্ঠ পৃথিবী উষ্ণ হতে থাকতে থাকতে সূর্যের আলো এবং রশ্মিগুলো সমুদ্রপৃষ্ঠের উপর পড়ে আলোগুলো। তো আলো পড়ার কারণে এখানকার যে বায়ুগুলো আছে উপরের ভাগের যে অংশটুকু সেখানগুলো হালকা হতে থাকে বায়ুগুলো। তো হালকা হওয়া মানে উপরের দিকে উঠবে, আর এর আশপাশ শীতল বায়ুগুলো তখন নিচের দিকে যাবে। আবার হালকা হলে উপরের দিকে উঠবে এবং পাশ বায়ুগুলা শীতল বায়ুগুলো নিচের দিকে যাবে। তাহলে একবার ভাবেন, কিছু উপরে উঠতেছে, কিছু নিচে যাচ্ছে, কিছু উপরে উঠতেছে, কিছু নিচে যাচ্ছে। আবার এগুলোর মধ্যেই আমাদের বাষ্পীভূত হয়ে আকাশ উঠবে মেঘ এবং মেঘ থেকে বৃষ্টি পড়বে। তাহলে বৃষ্টি পড়তেছে, আবার উঠতেছে, উষ্ণ হয়ে উঠতেছে, আবার পড়তেছে। আবার এই ক্রমান্বয়ে এই প্রসেসটাই মূলত সমুদ্রের অভ্যন্তরে একটা ঘূর্ণিপাক সৃষ্টি করে। এই ঘূর্ণিপাকটা যতক্ষণ পর্যন্ত সমুদ্রে বিদ্যমান থাকে একটা সামুদ্রিক ঝড় ততক্ষণ পর্যন্ত বা তত বেশি শক্তিশালী হয়। তাহলে একটা সামুদ্রিক ঝড় শক্তিশালী হওয়ার মূল কারণ হচ্ছে যে এটা সমুদ্রের অভ্যন্তরে কতক্ষণ পর্যন্ত থাকতে পারবে। আস্তে আস্তে এটা আমাদের স্থলভাগের দিকে আঘাত হানে। আমরা সবাই জানি, যেমন আমরা বাংলাদেশের মানুষের খুব ভালোভাবে জানি যে বঙ্গোপসাগরের পাশের জায়গাগুলান, পাশের শহরগুলান সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় এবং এটাই স্বাভাবিক। পৃথিবী যেভাবে উষ্ণ হচ্ছে, আমাদের বসবাসের অনুপযুক্ত হয়ে যাচ্ছে, সেই হিসাবে আমাদের মূলত যে গ্লোবাল ওয়ার্মিং এর ব্যাপারটাকে লাগাম টানতে হবে। যে কোনো মূল্যে বৈশ্বিক উষ্ণতার লাগামটা টানতে হবে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা ভালো দেশ অথবা ভালো ফিউচার উপহার দিতে হবে। ভবিষ্যৎ প্রজন্মকে নরক নয়, যেন একটি সুন্দর পৃথিবী উপহার দিতে পারি, এটাই হোক। থ্যাংক ইউ সো মাচ।